পাদের নাম হবে জাপানিজ, ইংল্যান্ড, লন্ডন, জার্মানি। আর আগে পাদ দিয়ে মনে করো পাত কয় প্রকার জানো? পাদ কয় প্রকার ও কি কি দেন না তো? পাত হলো 3 প্রকার না 4 প্রকার। কি কি? এক হলো ছিদ্রপাত, এক হলো ক্ষুদ্রপাত, বোম্বাই পাত, পাদের নাম। তারপর মানে হলে কি একদিন আছে না ওই যে আসাদুল মামা যেটার বউয়ের সাথে একবার হলে কঠিন এই হলো এখন কষা তা পাদ মারছি তো এখন কষে কি পা মামা শোনো বলছে কি কয় পাত কয় প্রকার জানো? আমি কই না তো মামা এটা তো জানি না। কয় পাত হলো 5 প্রকার কি কি ক্ষুদ্রপাত, তম্বাই পাত, বোম্বাই পাত, কেমন ছিদ্রপাত মানে যেটা ছিঁড়ে ছিঁড়ে বাইর হয়, ছিদ্রপাত মানে মানে আস্তে পাততেই থাকে বাইরে হয় আমার বাইরে এটা মানে ছিদ্রপাত। ক্ষুদ্রপাত মানে ভূত করে বাইরে যায়। ভূত করে বাড়ালে ক্ষুদ্রপাত। আর বোম্বাই পাত এমন জোরে মারে যাতে একবারে আকাশ পর্যন্ত চলে যায়। আর দুটা মনে নাই তো। ইয়ের নামে দে, হরলিক্স খাওয়াটা নামে দে। কোনটি হলডিস? হরলিক্স খাওয়া নামে দে। পাদের নাম তোমার এত পাদের করে 3টা নাম মাত্র, 5টা আর দুটা মনে নাই। মনে নাই। সার্চ দিয়ে আজকে শরীর দুর্বল রে, খালি কাজ তোর এলে ডাহা হলে নিতে হয়। লুঙ্গিতে নাম ঠান্ডার দিন তো আপনি গোলার ঘুরে দেখছো? করলে ঘুরে আছে অঙ্কা করে বাঞ্চ থাকে ইনকা কিন্তু বালছি উপরে তো আমার আছে। তোমার দেখা বসে না, আমার আমার তো নাই। তোমারও আছে ক্ষুধা লাগে। ধরো দাও আমার তো নাই। এই তো হামও তুমি হয়ে আসি দেখো নাই। আছে সামথিং। দেখো এঙ্কা করে থাকলেও নাই। আর তোমার একবারে আমার সরছলা আমার ইনকা ভাজ হয়ে আছে তো তাই। আর আমি তো তোমার স্যার বেশি ভাজ হয়ে আছি। তুমি নেমো ঠান্ডা আমার মতো পাতলা কেউ আছে কি পর আছে না গোটা গাইতে দাও গরমি একসাথে আছে গে। এটা তো আর কপালের দোষ। একসাথে হইল ও পাদো চোখে। এটা হলো ক্ষুদ্রপাত। আমার ভ্রমণ দেখছো? কত আমার জোর ভ্রমণ দেখো তো কপালে কষ্ট আছে তাই। কে জোর ভ্রমণ থাকলে ভালো। তোমার আছে দেখা যায় না। আমার ঘর নাই করলে তোমার যে ভ্রমর তোমার ভ্রমর আর হলো ইয়া কি ওর নাম দৈত্য আছে না, দৈত্যর ভ্রমর দেখতে একই। ক্ষুদ্রপাত বাড়াবে ছিদ্রপাত। বোম্বাই পাত বাড়াবে। তোমার যে আবার মুম্বাই পাত বাড়ালে এলাকা থাকার যায় না। আমি পারি না তো পাতাপাতি বাদ দিতেছি না তাই টুসকে পাওয়া যায় না। বাপ দেখে না, মাও দেখে না, ভাই দেখে না, জামাইও দেখে না, কাকও দেখে না, মারে দেয়। সে আমার শরম করে। আমার পারতে শরম লাগবে আমি পারি পাতা বাপ রে, ওটা এত বড় কে? টুনটুনি খাতায় গেলে এটা এত বড় কিছু